আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস। এসএসসির একটা গুরুত্বপূর্ণ টপিক হলো কানেক্টরের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা সলভ করব কুমিল্লা বোর্ড 2020 সালের কোশ্চেনটা। তো এখানে বলা আছে নান ক্যান ডিনাই দ্য ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন। কেউ অবজ্ঞা করতে পারবে না, ডিনাই করতে পারবে না দ্য ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন। ট্রি প্লান্টেশনের গুরুত্বকে কেউ অবহেলা করতে পারবে না। আওয়ার লাইভস অন আর্থ ইনএভিটেবলি ডিপেন্ড অন ইট। পৃথিবীতে আমাদের জীবন অনিবার্যভাবে ইনএভিটেবলি ডিপেন্ড অন ইট, এটার উপর নির্ভর করে। তাহলে কি বলা যায়? বিকজ, কারণ কেউ, এখন দেখো ব্যাপারটা হলো যে গাছের গুরুত্ব কেউ অবহেলা করতে পারবে না, কারণ বিকজ আওয়ার লাইফস অন আর্থ ইনএভিটেবলি ডিপেন্ড অন ইট, এটার উপর নির্ভর করে। বি নাম্বার দিয়ে বলছে ইট ইজ এ ম্যাটার অফ সরো দ্যাট, আর আমরা ইট ইজ দুঃখের তথ্য হলে ইট ইজ এ ম্যাটার অফ সরো দ্যাট বলি, আনন্দ হলে কিন্তু জয় দ্যাট বলি। ইট ইজ এ ম্যাটার অফ জয় দ্যাট। তাহলে কিন্তু এটা দুঃখের বিষয় যে, বাট ইট ইজ এ ম্যাটার অফ সরো দ্যাট উই আর কাটিং ডাউন ট্রিজ ইনডিসক্রিমিনেটলি। ইনডিসক্রিমিনেটলি মানে নির্বিচারে, আমরা নির্বিচারে গাছ কাটছে, এটাই কিন্তু এটাই দুঃখের বিষয়। তারপর সি নাম্বার, ট্রিজ আর প্ল্যান্টেড সুন আওয়ার কান্ট্রি উইল টার্ন ইন্টু এ ডেজার্ট। আচ্ছা, গাছ যদি লাগাই, গাছ কী করলে আমাদের দেশ মরুভূমিতে হবে? যদি না রোপণ করি। তাহলে আনলেস, যদি না ট্রিজ আর প্লান্টেড সুন আওয়ার কান্ট্রি উইল টার্ন ইন্টু ডেজার্ট, মরুভূমিতে রূপান্তর হবে। তারপর ডি নাম্বার দিয়ে বলছে দেয়ার উইল বি অ্যান অ্যাডভার্স চেঞ্জ ইন দ্য ক্লাইমেট, এবং দেয়ার উইল বি অ্যান অ্যাডভার্স চেঞ্জ, একটা বড় ধরনের পরিবর্তন আসবে। বিরূপ পরিবর্তন, অ্যাডভার্স চেঞ্জ আসবে, মানে খারাপ পরিবর্তন আসবে ইন দ্য ক্লাইমেট, জলবায়ুতে। নেক্সট, উই শুড প্ল্যান্ট মোর অ্যান্ড মোর ট্রিজ ফর আওয়ার ওন সেক, মানে নিজের জন্য। তাই তাই ইংলিশ কি? সো উই শুড প্ল্যান্ট মোর অ্যান্ড মোর ট্রিজ ফর আওয়ার ওন সেক, তা আমাদের বেশি থেকে বেশি গাছ রোপণ করতে হবে। থ্যাংকস ফর ওয়াচিং।